একাকিত্বই জীবনের সবচেয়ে বড় সত্য। মানুষ সমাজবদ্ধ জীব। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে নানা ধরনের সম্পর্কের বন্ধনে জড়িয়ে পড়ে। পরিবার, বন্ধু, প্রেম, দাম্পত্য এইসব সম্পর্কেই সে ভালোবাসা, নির্ভরতা, আশ্রয় খোঁজে। আমরা ভাবি কেউ না কেউ আমাদের জীবনে পাশে থাকবে, আমাদের কষ্ট ভাগ করে নেবে, আমাদের জন্য বাঁচবে। কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। জীবনের এক পর্যায়ে এসে আমরা উপলব্ধি করি আসলে কেউ কারোর জীবনের জন্য বাঁচে না। মূল আলোচনা। প্রথমে আমরা বুঝতে পারি না, ধীরে ধীরে জীবনের অভিজ্ঞতা শেখায় সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত। মানুষ নিজের দুঃখ, নিজের যন্ত্রণায় এতটাই আচ্ছন্ন থাকে যে অন্যের যন্ত্রণা অনুভব করার অবকাশ থাকে না। যাদের আমরা আশ্রয় ভাবি তাদের কাছে একসময় নিঃসঙ্গতা অনুভব করি। যে মানুষটিকে আমরা ভালোবেসে নিজেদের জীবনের অপরিহার্য অংশ বানিয়ে ফেলি, সেই একদিন বলে ওঠে, আমি আর পারছি না, এবং নীরবে দূরে সরে যায়। এই বিচ্ছেদ, একাকিত্ব আর যন্ত্রণা আমাদের বাস্তবতা বুঝতে শেখায়। আমরা শিখে যাই কেউই আমাদের কষ্ট পুরোপুরি বুঝতে পারে না। শিখে নিই জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে একাই পথ চলতে হয়, একাই কান্না করতে হয়, একাই বেঁচে থাকতে হয়। জেনে নেওয়া যাক নিজের ভিতরে শক্তি কিভাবে গড়ে তুলবে। এই উপলব্ধি একদিকে যেমন কষ্টদায়ক, অন্যদিকে তেমনই শক্তিশালী করে তোলে আমাদের। আমরা বুঝে যাই নিজেকে ভালোবাসা, নিজের পাশে থাকা, নিজের শক্তির উপর নির্ভর করা সবচেয়ে বড় শিক্ষা। যখন সম্পর্কগুলো ভেঙে পড়ে, মানুষ দূরে চলে যায়, তখন যদি নিজের উপর ভরসা রাখতে না পারি তাহলে জীবন থমকে যাবে। তাই একাকিত্ব শুধু দুর্বলতা নয়, এটি নিজেকে নতুনভাবে চিনে নেওয়ার সুযোগও। এবার জেনে নেওয়া যাক নিঃসঙ্গতার সৌন্দর্য। এই একাকিত্বে আছে এক ধরনের অদ্ভুত সৌন্দর্য। নিঃশব্দে একা বসে কষ্টকে অনুভব করার মধ্যেও এক ধরনের পরিশুদ্ধি কাজ করে। আমরা আরও সংবেদনশীল হই, আরও গভীরভাবে জীবনকে উপলব্ধি করি। তখন আর কাউকে দায়ী করার প্রয়োজন পড়ে না। আমরা বুঝে যাই প্রত্যেকে নিজের জীবনের বোঝা নিজেকেই বইতে হয়। জীবনের সবচেয়ে কঠিন সত্যটি হলো সবাই একা। সম্পর্কগুলো ক্ষণস্থায়ী, মানুষ আসে আবার চলে যায়। তাই অন্যের উপর নির্ভর না করে নিজেকে ভালোবাসা এবং একা থাকতে শেখা আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ চর্চা হওয়া উচিত। এই শিক্ষা একবার আত্মস্থ করতে পারলে আমরা আর কখনো হতাশ হয়ে পড়ি না এবং আত্মনির্ভরতার আলোয় জীবনের পথ ধরে এগিয়ে চলি।